অনেক দিন ধরেই ভাবছিলাম যাব, কিন্তু যাওয়া আর হয়ে উঠছিল না। তাই হঠাৎই একদিন রিজার্ভেশন টিকিট কেটে চড়ে বসলাম শ্রী জগন্নাথ এক্সপ্রেসে। আজকে এই ভিডিওতে থাকছে ট্রেনে করে পুরী যাওয়ার বিস্তারিত তথ্য, এছাড়াও রাত্রিতে পুরী স্টেশনের ভিউ এবং পুরী স্টেশন থেকে পুরী সি বিচ পর্যন্ত যাত্রাপথ এবং হোটেল খোঁজার বিস্তারিত তথ্য। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। হ্যালো ফ্রেন্ডস, আমরা রয়েছি এখন সাঁতরাগাছিতে। আজকে আমাদের ট্রেন শ্রী জগন্নাথ এক্সপ্রেস শালিমার থেকে ডিপারচার টাইম 7:05 PM আর পুরীতে অ্যারাইভাল টাইম 4:30 AM। আজকে আমাদের ট্রেন 1849 শ্রী জগন্নাথ এক্সপ্রেস শালিমার থেকে ডিপারচার টাইম 7:05 PM আর সাঁতরাগাছি থেকে ডিপারচার টাইম 7:20 PM। যাত্রাপথে 14টি স্টেশনে দাঁড়াবে এই ট্রেনটি আর পুরীতে পৌঁছাবে 4:30 AM। যাত্রাপথের মোট দূরত্ব 497 কিলোমিটার আর মোট সময় লাগবে প্রায় 9 ঘন্টা 25 মিনিটের মতো। আমাদের সিট ছিল স্লিপার ক্লাসে আর ভাড়া পড়েছিল 295 টাকা পার পারসন। এখন ঘড়ির কাঁটায় 7:21 আর আমাদের ট্রেনটি যথাসময়ে সাঁতরাগাছি জংশন থেকে ছাড়লো। সাঁতরাগাছি জংশনের পরে এই ট্রেনটির পরবর্তী স্টপেজ মেছেদা স্টেশন। এখন ঘড়ির কাঁটায় 8টা PM আর আমরা পৌঁছে গিয়েছি মেছেদা স্টেশনে। এখানে এই ট্রেনটি দাঁড়াবে 2 মিনিটের মতো। মেছেদা স্টেশনের পরে এই ট্রেনটির পরবর্তী স্টপেজ খড়গপুর জংশন। এখন 8:50 আর আমরা পৌঁছে গিয়েছি খড়গপুর জংশনে। Shalimar
এখানে এই ট্রেনটি দাঁড়াবে 5 মিনিটের মতো। খড়গপুর জংশনের পরে এই ট্রেনটির পরবর্তী স্টপেজ বেলদা। শালিমার পুরী শ্রী জগন্নাথ এক্সপ্রেস 4 নম্বর প্ল্যাটফর্মে ছাড়বে। এখন ঘড়ির কাঁটায় 9:30 আর আমরা পৌঁছে গিয়েছি বেলদা স্টেশনে। এখানে এই ট্রেনটি দাঁড়াবে 2 মিনিটের মতো। বেলদা স্টেশন হলো পশ্চিমবঙ্গের শেষ স্টেশন। এরপরে এই ট্রেনটির পরবর্তী স্টেশন অর্থাৎ উড়িষ্যার প্রথম স্টেশন জলেশ্বর। এখন ঘড়ির কাঁটায় 10:05 আর আমরা পৌঁছে গিয়েছি উড়িষ্যার প্রথম স্টেশন জলেশ্বর স্টেশনে। এখানে এই ট্রেনটি দাঁড়াবে 2 মিনিটের মতো। এই যে ম্যাডাম ওইটা এরপরে পুরী যাওয়ার আনন্দে এবং সারা দিনের ক্লান্তিতে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর আমাদের ট্রেনটি বাস্তা, রূপসা জংশন, বালেশ্বর, সোড়ো, ভদ্রক, কটক জংশন, ভুবনেশ্বর, খুর্দা রোড জংশন প্রভৃতি স্টেশনগুলিকে একে একে পার করে আমাদেরকে পুরী পৌঁছে দিয়েছিল। হ্যালো ফ্রেন্ডস, আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যস্থল পুরী স্টেশন। এখন ঘড়ির কাঁটায় 3:50। যদিও আমাদের অ্যারাইভেল টাইম ছিল পুরী স্টেশনে 4:30 AM। তার অনেক আগেই আমরা পৌঁছে গিয়েছি পুরী স্টেশনে। 4 ঘন্টা 35 मिनट ସମୟରେ ଛାଡ଼ିବ। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 1812 पुरी राउरकेला। পুরীর স্টেশনের বাইরে অসংখ্য অটো কিংবা ছোট গাড়ি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে কোনো একটি গাড়ি রিজার্ভ করে আপনাদের হোটেল কিংবা পুরীর স্বর্গদুয়ার পর্যন্ত যেতে পারেন। এখানে আমি একটা কথা বলবো, যদি আপনারা
অনেকজন থাকেন বা সম্পূর্ণ ফ্যামিলি থাকেন, তাহলে এখান থেকে একটু দাম দর করে গাড়ি রিজার্ভ করে নিন। আর যদি আপনারা 2 অথবা 3 জন থাকেন, তাহলে স্টেশন থেকে একটু হেঁটে রোডে চলে আসুন। এখান থেকে অনেক কম দামে অটো কিংবা ছোট গাড়ি পেয়ে যাবেন। পুরীর স্টেশন থেকে পুরীর স্বর্গদুয়ার বা পুরীর সি বিচের দূরত্ব 3.2 কিলোমিটার, আর অটোতে সময় লাগবে 5 থেকে 10 মিনিটের মতো। এখন সময় ভোর 4:45, আর আমরা দাঁড়িয়ে পুরীর স্বর্গদুয়ারে। হাতে গোনা কয়েকটা গাড়ি রাস্তায় চলাচল করছে। তখনও পুরীর সি বিচে জনমানব শূন্য, আর নিস্তব্ধতার মাঝে সমুদ্রের ঢেউগুলি পাড়ে অবিরাম আছড়ে পড়ছে। আমরা ছিলাম হোটেল রেনবোতে। এই হচ্ছে আমাদের হোটেলের রুমের ভিউ। এই রুমটার জন্য আমাদের ভাড়া পড়েছিল প্রতিদিন 720 টাকা করে, আর আমাদের এই রুমটা ছিল নন এসি। এছাড়াও পুরীর বিভিন্ন হোটেলের অবস্থান এবং প্রাইস নিয়ে একটি আলাদা ভিডিও থাকছে এই চ্যানেলে, তাহলে সঙ্গে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।